নদীর তীরে ছোট্ট এই পাহাড়ি শহর। গল্পের নায়িকা তিথি একা থাকা ভালোবাসে, আবেগপ্রবণ ও সাহিত্যমনস্ক মেয়ে। আর এ হচ্ছে গল্পের নায়ক আকাশ, হাসি খুশি, সহানুভূতিশীল ও গভীরভাবে প্রেমিক প্রকৃতির তরুণ। আমার মনটা যেন পাখির মতো, কখনো উড়ে যায় আকাশে, কখনো লুকায় একাকিত্বে। আমি কাউকে ভালোবাসতে ভয় পাই, হারিয়ে ফেলার ভয় পাই। আপনি জীবনানন্দ পড়েন? হ্যাঁ, আমি কবিতায় হারিয়ে যাই প্রায়ই। তাহলে তো আমরা একই গোত্রের। আমি জয় গোস্বামীর জন্য এসেছিলাম। কবিতার প্রেমিকেরা এখনো বিরল প্রজাতি। বিরল জিনিসই তো সবচেয়ে মূল্যবান। হা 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 হা। এভাবে প্রায়ই আকাশ ও তিথি নদীর ধারে বসে গল্পের বই পড়ত। আর এক সময় আকাশ ও তিথির মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। আমি বুঝে গেছি তিথি, তুমি আমার চেয়ে বেশি ভালোবাসো নিঃশব্দতা। না, আমি শুধু ভয় পাই। কেউ পাশে থাকলে ভয় হয়, যদি সে চলে যায়। না তিথি, আমি কোথাও যাব না। যতটুকু ঠিক তুমি থাকতে দাও, আমি ঠিক ততটুকুই থাকবো। তিথি ব্যাগ গুছাচ্ছে। আকাশ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর, আবার পালাতে চাও? না, পালাতে নয়, শুধু একটু দূরে যেতে চাই, নিজেকে খুঁজে পেতে। তাহলে আমিও তোমার সাথে চলি, পাশে থাকবো। পাহাড়ি শহর, আকাশ ও তিথি পাহাড়ে ঘুরছে, শান্ত জীবন। কিন্তু তিথির চোখে অস্থিরতা বাড়ছে। একদিন তিথি পাহাড়ের চূড়ায় বসে থাকে আর ভাবতে থাকে, আকাশ আমাকে ভালোবাসে আর আমি নিজেকেই ভালোবাসতে পারিনি। আমার এই মনটা আবার উঠতে চাইছে। তিথি আকাশকে একটি চিঠি লিখে চলে যায়। প্রিয় আকাশ, তোমার কাছে আমি সবচেয়ে বেশি নিরাপদ ছিলাম। তবুও আমি পালিয়ে যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, কিন্তু আমি জানি তুমি ভালো থাকবে। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। ইতি, তোমার ভালোবাসার তিথি। চিঠিটা পড়ে আকাশ দীর্ঘ একটি নিঃশ্বাস ছাড়ায়। ভালোবাসা অপেক্ষা করতে জানে তিথি, আমি অপেক্ষা করব। কয়েক বছর পর সেই পুরনো শহরে আবার তিথি ফিরে আসে। নদীর ধারে তিথি হেঁটে চলেছে। হঠাৎ দূরে চায়ের দোকানে আকাশকে দেখে তিথি থেমে যায়। তুমি এখনো কবিতা পড়তে নিয়ে চা খাও? আকাশ তিথিকে দেখে চমকে ওঠে। আর তুমি এখনো ফেরারি মন নিয়ে পালিয়ে বেড়াও তিথি। আমি ফিরে এসেছি আকাশ, যদিও জানি অনেকটা দেরি হয়ে গেছে। ভালোবাসা কখনো দেরি মানে না তিথি, শুধু চায় ফিরে আসা। আকাশ ও তিথি সেই নদীর ধারেই বসে আছে, আর দুজনের মাঝেই নিস্তব্ধতা। তোমাকে আমি কখনো দোষ দেইনি তিথি, তুমি এমনই। কিন্তু আমি জানতাম তুমি একদিন ঠিক ফিরে আসবে। তোমার এই অপেক্ষা এতদিন পর এসে আমি কিভাবে দিব ফিরিয়ে ভালোবাসা কখনো ফেরত চায় না তিথি, শুধু পাশে বসে থাকলেই যথেষ্ট। সেদিন থেকেই তিথির ফেরারি মন প্রথমবারের মতো ঘর পেল। ভালোবাসা কখনো দাবি করে না, শুধু অপেক্ষা করে। ফেরারি মন থামবে একদিন ভালোবাসার ছোঁয়ায়।